নমস্কার বন্ধুরা, দীপিকাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো সহজ পদ্ধতিতে ভেজ চাউমিন রেসিপি। এর জন্য প্রথমে আমি চাউমিনটা সেদ্ধ করে নেব আর তার সঙ্গে দিয়ে দেব বাঁধাকপি আর গাজর কুচানো। চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নেব। চাউমিনের জলটা ঝরে গেলে ঠান্ডা জল দিয়ে ভালো করে চাউমিনটা বারবার ধুয়ে নেব, এতে করে একটা চাউমিনের সঙ্গে আর একটা লেগে যাবে না। গরম কড়াইয়ে কিছুটা পরিমাণে রিফাইন্ড তেল দিয়ে তাতে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোর টুকরো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর লঙ্কা কুচি। সবজিগুলো হাফ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চাউমিন। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে ভিনিগার আর দিয়ে দেবো 1 চা চামচ সয়া সস। দিয়ে দেবো অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস আর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। চাউমিনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গোলমরিচ পাউডার। তো বন্ধুরা দেখুন, আমার এই ভেজ চাউমিন রেসিপিটি তৈরি হয়ে গেছে। চাউমিনটা স্যালাড আর সস দিয়ে সার্ভ করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।